হাই এভরিওয়ান, আজ শেয়ার করব বাটার নান বাড়িতে খুব সহজে কিভাবে তৈরি করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই ময়দার মেখে ডো বানিয়ে নিতে হবে। দেন এগুলোকে হালকা চাপ দিয়ে দিয়ে লম্বা করে বেলে নিতে হবে। অল্প সামান্য কালো জিরে দিয়ে আরও একবার বেলে নিতে হবে। তোমরা চাইলে ধনেপাতা দিয়েও বেলতে পারো। দেন এটা ফ্রাইং প্যানে জল ছিটিয়ে দিয়ে দিতে হবে। দেখো আরেকটা বেলে নিচ্ছি আমি। দেন ওপর নিচের দিকটা হয়ে এলে ফ্রাইং প্যানটাকে উল্টো করে ধরে তলার দিকটা হতে দিতে হবে। ব্যাস, উপর দেখো পোড়া পোড়া ভাব চলেছে, তার মানে আমাদের বাটার নান রেডি। দেন নাবিয়ে নিয়ে এর মধ্যে বাটার ব্রাশ করে দিতে হবে, তাহলেই রেডি আমাদের বাটার নান। তোমরা অবশ্যই ট্রাই করো। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। বাই।